হ্যালো দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো যারা কমেডি ভিডিও বানান, ফানি ভিডিও বানান, ফানি ইফেক্ট গুলো পাচ্ছেন না, কোথা থেকে পাবেন সেটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো এর জন্য ভিডিওটা সম্পূর্ণই দেখতে হবে। আর সবার কাছে আমার একটা অনুরোধ, সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর কিছু চাওয়ার নাই। তো চলেন আমি আপনাদেরকে দেখাবো যে ফানি ভিডিওর ইফেক্ট গুলো কোথায় পাবেন, মিউজিক গুলো কোথায় পাবেন। চলেন ভিডিও আপনাদেরকে দেখাই। তো আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে। তো আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমরা প্লে স্টোর অ্যাপটি ওপেন করলাম। তো আমরা এখানে সার্চ বারে লিখব নাইজেরিয়া কমেডি সাউন্ড। তো নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট, এটির উপর আমরা ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন উপরে একটি অ্যাপ চলে আসবে, নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট। তো এই অ্যাপটি আপনারা ডাউনলোড করবেন, অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল করার পর আমরা হোম পেজে চলে গেলাম। এখন আমরা অ্যাপটিকে ওপেন করে দেখব যে কি ধরনের কমেডি সাউন্ড আছে। অ্যাপটি ওপেন করলাম, এনে শুনতে পাচ্ছেন সাউন্ডগুলো। এখানে অনেক ধরনের সাউন্ড আছে, আমি দেখেছি অনেক। আপনার একটা ভিডিও বানাতে যে সকল সাউন্ড ইফেক্টগুলো প্রয়োজন, সব ধরনের সাউন্ড ইফেক্ট আপনি পেয়ে যাবেন এখান থেকে। তো অন্য কোনো অ্যাপের প্রয়োজন নাই, কিংবা অন্য কোথা থেকে সাউন্ড ইফেক্ট প্রয়োজন পড়বে না বলে আমি আশা করি। এখানে অনেক ধরনের সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন, এখান থেকে আপনি আপনার মন মতো ভিডিও, কমেডি ভিডিও বানাতে পারবেন। তো বন্ধুরা, আমি একটি ডাউনলোড করে দেখাবো, অ্যালাউ দিয়ে দিলাম। তো আমি কিন্তু ডাউনলোডে ক্লিক করেছিলাম। তো দেখতে পাচ্ছেন দেখাচ্ছে ডাউনলোডিং সাকসেস। তো আরেকটি সাউন্ড আমি এখানে কোন জায়গায় আছে স্টোরে দেখাচ্ছে, কিন্তু যে মিউজিক সাউন্ড ইফেক্ট, এই মিউজিক ফোল্ডারে কিন্তু এই আপনার সাউন্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো আমি আরেকটি ডাউনলোড করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে যায়, দেরি হয় না, কিংবা কোনো লোডিংও হয় না। আরেকটি, তো এবার আমি ব্যাক চলে যাব, যাওয়ার পর আপনাদেরকে সাউন্ড ইফেক্ট গুলো দেখাবো যে আসলে ডাউনলোড হয়েছে কিনা। তো স্টোরে চলে গেলাম, মেমোরি, আমি এখন ফোন মেমোরিতে ঢুকবো। ফোন মেমোরিতে যাওয়ার পর এখন মিউজিক ফোল্ডারটি খুঁজবো। এই মিউজিক ফোল্ডারটি পেয়ে গেছি, এখানে ক্লিক করলাম। এই যে সাউন্ড ইফেক্ট ফোল্ডার, এই যে দেখতে পাচ্ছেন আমি 3টি ডাউনলোড করেছি, 3টি সাউন্ড কিন্তু আমি আপনাদের একটু শোনাচ্ছি। তো শুনতেই পেলেন সাউন্ডগুলি কিন্তু ডাউনলোড হয়েছে। তো আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আইডিটাকে ফলো দিয়ে রাখবেন।